আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে বেরিয়েছি 11টার দিকে। এই যে এখন 10টা 59 বাজে, অর্থাৎ প্রায় 11টা এরকম দুপুর রোদ্রে একদম ঝকঝকা রোদ পড়তেছে। এখানে মাঠের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে কি অবস্থা। এরই মাঝে আজকেও চলে যাবো ঝিনাইদহ। আর হ্যাঁ, ঝিনাইদহ যাওয়ার কারণ হচ্ছে সাইকেলের একটা পার্টস আসছে, সেই পার্টসটা আনতে যেতে হবে। অনলাইনে অর্ডার করেছিলাম। আর দুইটা ফ্রেন্ডের সাথে একটু দেখা করতে হবে, একটু জরুরি প্রয়োজন। এই কারণে আজকে শুধুমাত্র এই দুটার কারণে সাইকেলে বেরিয়ে পড়লাম। আর গত 2 দিন রাইড পড়তে গেছিলাম, কিন্তু সাইকেল নিতে পারিনি, কারণ এই ওয়েদারের কারণে। এর আগে ভিডিওতে দেখছেন যে ওয়েদার কী পরিমাণ চেঞ্জ হয়। এমনকি একটা ভিডিওতে দেখছেন যে বৃষ্টিতে আটকে গেছিলাম। এইসব কারণে সাইকেল নিয়ে হঠাৎ বেরোতে পারি না। আজকে একদম দুপুরে একটু আগে, অর্থাৎ এখন এই যে 11টা 2 বাজে এমন সময় বেরিয়ে পড়ছি। কারণ এই সময় একটু আশাবাদী যে না, এখন আকাশে রোদ থাকবে, কোনো বৃষ্টি নামবে না। এই জন্য আবার বেরিয়ে পড়ছি সাইকেল নিয়ে। আর এই মুহূর্তে আছি দহকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। সামনে ছাড়িয়ে চলে আসছি। যাই হোক, এটা ভেতরের রাস্তা দিয়ে আর কি গাড়াগঞ্জ উঠবো, আর যেটা আমার নিত্যদিনের রাস্তা বলা যায়। আর এটাতে একটু দূরত্ব কম হয়, অর্থাৎ আমি যদি শেখপাড়া হয়ে ঘুরে যাই তাহলে আমার টোটাল ডিস্টেন্স 30 কিলোমিটারের কাছাকাছি আসে। আর আসা যাওয়া মিলে 60-এর একটু উপরে ওঠে। আর ভেতর দিয়ে গেলে সেটা 52 কিলোমিটারে দাঁড়ায়, অর্থাৎ 26-52, যে কারণে ভেতর দিয়ে বেশি যাওয়া হয়। আর তাছাড়া ভেতর দিয়ে গেলে একটু গাছপালা ছায়া পাওয়া যায়, এই জন্য আরও ভেতর দিয়ে যাওয়া হয়। তো আর একটু এগিয়ে সামনে চলে আসছে শটাংখালী বাজার। এই বাজারের পরে আরেকটু রাস্তায় গেলে দেন মাইটটা খাইতে গেছিলাম একটু হলেই। ভ্যান যে এরকম রোটেট করলে পিছনে লেজারটা বাড়ি দেয়, এটা আমার সত্যি কথা বলতে অভিজ্ঞতা ছিল না। আর ভিডিওতে হয়তো বা কিছু ল্যাগ দেখতে পারেন। এর কারণ হচ্ছে যে সোজাসুজি যে রৌদ্র পড়তেছে, এই রৌদ্রের কারণে ডিভাইস হিট আপ হয়ে আমার ভিডিওতে ল্যাগ দেখা যেতে পারে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিচ্ছু করার নাই। গরিব মানুষ, কমা ডিভাইস চালাই। ও আজকে দেখি হাইওয়েতে ভিডিও করা যায় কি না। এর আগে বেশ কয়েকটা ভিডিওতে হাইওয়েতে ভিডিও করতে পারি নাই, বেশ কিছু কারণে। তো দেখি আজকে এগুলো স্কিপ করে ভিডিও করা যায় কিনা। আর বৃষ্টিতে সাইকেল নিয়ে বেরোই না কেন? কারণ বৃষ্টিতে সাইকেল নিয়ে বেরোইলেই আমার সাইকেল তো প্রথমত ওয়াশ করা লাগে, আর দ্বিতীয়ত এই ওয়াশ করতে গেলে যেসব ভোগান্তিগুলো হয়, যেখানে সেখানে পানি দেওয়া যায় না, বিশেষ করে হেডসেট, বটম ব্র্যাকেট, এগুলোতে যতই বলো সিল বিয়ারিংয়ের ভিতরে পানি ঢুকবেই। এইসব কারণে আর কি সেখানে পানি দেওয়া যায় না। আর এদিন হয়েছে কি, বৃষ্টির মধ্যে আর কি বাসা ফেরার পথে বেশ ভালো রকম বৃষ্টিতে আটকেছিলাম। যদিও আমি বৃষ্টি নামে না, সাইকেল চালাই ভিজতে আসছি। তা বালি না, শুধু পানি তো না, রাস্তার যত বালি আছে দেখে মনে হলো যে রাস্তার অর্ধেক বালি আমার সাইকেলে। আর বালি যে যায় নাই এমন কোনো জায়গা নেই। হেডসেট থেকে শুরু করে বটম ব্র্যাকেট, ইভেন আমার এই ব্যাগের ভেতরে, সাইকেলের যে ব্যাগের ভেতর পর্যন্ত বালি চলে গেছিলো। কারণ রাস্তার বালি খুব মিহিদানার বালি হয়, এই কারণে এরকম। আর সাইকেল ধোয়ার পরে আমি বেরোনোর আগ দিয়ে দেখি যে আমার হেডসেট ঘোরাইলে, অর্থাৎ আমার হ্যান্ডেল ঘোরাইলে হেডসেটের ভিতরে কাচর মাচর করে, মানে পাখি ঢুকে গেছে কোথায়। যাই হোক, এই কাচর মাচর শব্দ শুনে তো আমার অবস্থা খারাপ, যে এটা তো পুরো সিল্ড। এই সিল্ড হেডসেটের ভিতরে বালি ঢুকলো কীভাবে? যে এখন এতদিন ভরসা করে আসছি যে এরকম সিল্ড হেডসেট বালি ঢুকবে না, যেটা দেখার পর থেকে আমি পুরোই হতাশ। এখন দেখছি যে টোটাল যে ফুল বিয়ারিং হেডসেট ছাড়া সম্ভব না বালির ভিতরে চালানো। এই বালি ঢুকে হেডসেট যদি আপনি কিচ্ছু না 1 সপ্তাহ চালাইবেন, আপনার হেডসেটে 13টা দিন না বাচ্চা, তো বুঝে নিয়েন। যে কারণে তাড়াহুড়া করে সেই সকালবেলা আবার পুরা হেডসেট খুলে
ওয়াশ করে নতুন করে গ্রিসিং করে লাগানোর পরে এখন এই যে স্মুথ হয়েছে। এইসব ভয়ানক ভয়ানক কারণে আমি বৃষ্টির মধ্যে সাইকেল চালাই না। আরও তো বেশ কিছু কারণ সেগুলো বললামই না। আবারও সেই গাড়াগঞ্জ লোহার ব্রিজ আজকে পুরোটাই ফাঁকা, একটু মিডিল দিয়ে যাই। আর নদীতে পানি বাড়ছে আগের তুলনায়, যদিও কয়দিন আগে আরও বেশি ছিল, আবার কমছে। কি বলবো, বাড়ছে না কমছে কোনটা, যেটা দেখছিলাম তার তুলনায় বাড়ছে। আর হ্যাঁ, যে কারণ বললাম আরেকটা কারণ না বললে হয় যে কেন বৃষ্টির মধ্যে চালায় না। অন্যতম একটা কারণ হলো যে আপনার হেডসেটে যেহেতু বর্ণনা দিলাম, হেডসেটে যেরকম বর্ণনা দিলাম যে বালু ঢুকে অবস্থা খারাপ, এমন একটা সেট জিনিসে বালু ঢুকে এই অবস্থা হয়। তাহলে এবার চিন্তা করেন যে চেইন টোটালি ওপেন, রাস্তার এই বালিগুলো যদি চেনের ভিতরে যায় তাহলে কি অবস্থা দাঁড়াবে। আপনার ডেরা পুলি এগুলোর ভিতরে যদি চলে যায়, যদিও আমাদের পুলিটা বিয়ারিং পুলি, তারপরেও এটার আশপাশে যদি বাড়ি থাকে তাহলে কি অবস্থা দাঁড়াবে। টোটাল এক কথায় শর্টকাটে বলতে গেলে এভরিথিং মুভমেন্ট, যত আইটেম মুভ হয় প্রত্যেকটা আইটেম শেষ হবে। এইগুলো এই এত ভয়ঙ্কর কারণে সাইকেলে বেরোনো যায় না। অনেকে দেখে হাসে যে এই সাইকেল কেন এত মানে আদর করে রাখতে হবে কেন, বৃষ্টির মধ্যে বেরোলে কী হয়। তারা তো জানে না সাইকেল নিয়ে বেরোলে কী অবস্থা দাঁড়ায় বৃষ্টির ভিতরে। তো মোটামুটি হাইওয়ের কাছাকাছি চলে আসছি, আর এই রোডে আর ভিডিও করতেছি না। তাহলে দেখা হচ্ছে হাইওয়েতে। রোদপুরের হাল দেখছে, এই রোদ করে ভিডিও করতে গেলে আমার ডিভাইস শেষ, আর তার উপরে গেলে চালাইতে তো হবে সাইকেল। পাগল কেমনে আছে। বিশ্বের রোড আর ভিডিও করতেছি না, এই সামনে যেখান থেকে একটু শীতল ছায়া পাওয়া যাবে সেখান থেকে আর ভিডিও স্টার্ট করতেছি। যাই হোক, আকাশের অবস্থা দেখে বুঝতে পারছেন রোদের তীব্রতা কেমন। তো বাস ট্রাকের রেসলিং খেলা, অর্থাৎ মারামারি ঠেলাঠেলি খাইতে এবং আসছি। এটা 8 বাজে পার হয়ে আমতলা পেট্রোল পাম্পের সামনে। এখন বাজে 11:34। এই যে সামনে আসতেছে আর 3টা, এগুলো জ্বালাই মারবে পুরো আমার। তো কোর খুব শীঘ্রই আবার বের করব, একবার টোটালি আপগ্রেড করে, অর্থাৎ পিছনের হাত পাল্টানোর ইচ্ছা আছে। আর রিম দুইটা এক পাশে হয়ে আছে, এটা ভিডিও করতে হবে, তা নাহলে চালাতে গেলে একদিকে টেনে চলে যায়। আর টুকিটাকে একটু সার্ভিস করতে হবে, যেমন রেয়ার ডেলিভেটার ঠিক মতো শিফট হয় না, এটা একটু ডিলে করে, ডিলেটাও ছাড়তে হবে। তো এগুলো টোটাল কমপ্লিট করার পরে আমি ওটাতে রং রেট দিব, কারণ এই ভেলোসিটা সঠিক কথা বলতে গেলে এটা আমার আন্ডার সাইজ, যে কারণে প্রপার সিট পজিশন, হ্যান্ডেল পজিশনটা পাওয়া যায় না, যে কারণে একটু কমফোর্টেবলটা কম হয়। তো এই জন্যে কোডটা আপডেট করা জরুরি হয়ে পড়ছে। কোড টোটাল কমপ্লিট হয়ে গেলে দেন ভেলোসটা হয়তো বা লং রাইডে বের করবো না, খুব প্রয়োজন না হলে বের করবো না। তো এই যে সামনে আমতলা চলে আসছি, আর এই জায়গাটা একটু ছায়া দেখেই আর কি ভিডিওটা অন করলাম। বাদ বাকি রোডের অবস্থা কি বলবো, একে তো রোদ, তার উপরে যানবাহনের চাপের ঠেলায় আমার ভিডিও করা সম্ভব হয়নি। আর সামনে থেকে এটা বাজারটা পার হয়ে যাব আরবপুর, দেন ওখানে একটা ফ্রেন্ড সিটি কলেজ আছে, ওর সাথে দেখা সাক্ষাৎ করে দেন সুন্দরবন কুরিয়ারে যাব। ওখান থেকে পার্সেল রিসিভ করে তারপর যাব আবার পুলিশ লাইনের ওদিকে, ওখানে কথাবার্তা শেষ করে দেন আবার ব্যাক। অর্থাৎ ভালোই কাজ আছে আজকে, মোটামুটি ভালো চালানো হয়ে যাবে না। যাই হোক, দেখা হচ্ছে তাহলে বাসায় ফেরার পথে, আর হয়তো বা শহরের ভিতরে ভিডিও করা হবে না।
তো এখন বাড়ি যাওয়ার পথে, অর্থাৎ ফিরতি পথে। আর আকাশের অবস্থা খুব একটা সুবিধা মনে হচ্ছে না। ডান পাশে পুরো ক্লিয়ার, বাম পাশে পুরো মেঘ, যখন তখন বৃষ্টি নামতে পারে এই ভয়তে আছি। যদি বৃষ্টি নামে তো আবার কপাল খারাপ, পুরা সাইকেল আবার ওয়াশ করতে হবে, আবার সেই লোক গ্রিসিং ঝামেলা। আমরা যদি সঠিকভাবে পৌঁছাতে পারে তো বাচ্চা যায়, নয়তো আবার সেই খাটুনি। আর হ্যাঁ, স্পোক আর যেটা পার্সেল আর কি, স্পোক আর এই যে এটা রিসিভ করে দেন জিওদের সাথে দেখা করে আর ফ্রেন্ডের সাথে দেখা সাক্ষাৎ করে এখন ব্যাক করছি বাসাইতে ইনশাল্লাহ। করে এই যে পিছনের চাকাটা এটা খুলে ফেলবো, খুলে টোটালি অবশ্য 2টা চাকাই খুলবো, কারণ স্পোকগুলো রং খারাপ হয়ে গেছে, কালার করা লাগবে, দেন আবার রিবিল্ড করতে হবে। তার মানে সামনে বেশ ভালো রকমের একটা কাজ যাবে। আর সাইকেলে কিছু মানে সাইকেল যে ব্যাগ, সাইকেলে ফ্রেম ব্যাগ কেনার পর থেকে যে সুবিধাটা এখন উপভোগ করছি সেটা হলো পিছনে কোনো ঘাড়ে ব্যাগ নেওয়া লাগছে না। এখন পিঠ পুরো ফাঁকা, সেহেতু ঝামার তেমন কোনো চান্সেস নাই। এখন সাইকেল চালাইতে হবে আর উড়াইতে হবে। তো মেঘ হওয়াতে একটা সুবিধা হয়েছে, সেটা হলো এখন যে রোদগুলো নাই, এই রোদগুলোর কারণে বেশ যাওয়ার সময় কষ্ট হয়েছে। এখন আসার সময় মোটামুটি একটু ঠান্ডা আবহাওয়া চলছে, যেহেতু রোদ আর নাই। এখন গাও একটু শরীরটা একটু কম ঘামবে। এই কি এরা কী করে, ট্যাং চাকায় দাঁড়ায় আছে কেন কি জানি, মনে হয় ঘাই গুতা খায় পুরা হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 2টা 1, অর্থাৎ দুপুর পার হয়ে গেছে। এখন যত দ্রুত সময় বাসায় পৌঁছাতে হবে। আর দেখি যদি হাফ চেঞ্জ করতে পারে তাহলে হাফ চেঞ্জের একটা ভিডিও নিয়ে আসবো। আর সামনের হাফটাও চেঞ্জ করার ইচ্ছা আছে, মেবি এখন নাও পারতে পারি কারণ বাজেট কম। যাই হোক, আগামীতে ভিডিও আসবে ইনশাল্লাহ এই সব বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আর আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, ফোনে চার্জ নাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।